আপনার বাচ্চার বুকে কফ জমে শ্বাস নিতে কষ্ট হচ্ছে? এই কাজগুলো করুন এখনই। প্রথমেই নাক পরিষ্কার করুন স্যালাইন ড্রপ দিয়ে। ভাপ দিন, কফ নরম হবে, বের হতে সুবিধা হবে। বুক ও পিঠে হালকা করে ট্যাপ দিন। বেশি করে বুকের দুধ বা তরল খাবার দিন। শোবার সময় মাথা একটু উঁচু করে রাখুন। শ্বাস নিতে কষ্ট, বুক দেবে যাওয়া, জ্বর বা খাওয়া বন্ধ করলে দেরি না করে ডাক্তার দেখান। ভিডিওটা দরকারি হলে শেয়ার করুন, অন্য মায়েদেরও উপকার হবে।